আপনারা সকলেই ভালো আছেন। এটা একটা চায়না টর্চ লাইট। এটার প্রবলেম হচ্ছে জ্বলছে না, সামনে পিছনে কোনো দিকেই জ্বলছে না। তো এই ভিডিওটার মাধ্যমে দেখাবো এর প্রবলেমটা কি আছে, কিসের জন্য জ্বলছে না। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আপনার মন্তব্য কমেন্ট করবেন। তো চলুন স্ক্রুটা খুলে নিলাম। তো একবার দেখিয়ে দিই প্লাগে লাগিয়ে চার্জ হচ্ছে কিনা। দেখুন 220 ভোল্টে প্লাগে লাগাবো। রেড এলইডি লুজ হচ্ছে, দেখুন জ্বলছে, তার মানে লাইটটা চার্জ হচ্ছে। কিন্তু সামনে পিছনে দুদিকেই কোনো লাইট জ্বলছে না। ঠিক আছে, তো এর প্রবলেমটা কী আছে একটু দেখব ভিডিওটার মাধ্যমে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন খুলে ফেললাম ব্যাক কভার। আপনারাও ওইভাবেই খুলবেন, তবে খুব আস্তে আস্তে কাজটা করবেন, ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো করবেন না। দেখুন আমার খোলা হয়ে গেছে। কানেকশানগুলো একবার দেখে নিই। আপাতত ঠিকই আছে সব। তো প্রবলেমটা কী আছে প্রথমে দেখব। এখানে একটা তার ওপেন আছে, তো তারটা কানেকশন করে দেওয়ার পর কি হয় একবার দেখব। ওটা ব্যাটারি নেগেটিভ যে লাইনটা আছে ওই লাইনটা ওপেন আছে, তার মানে ঝাল ছেড়ে গেছে, ওইখান থেকে সোল্ডারিং ছেড়ে গেছে। দেখুন ব্যাক লাইটটা কিন্তু জ্বলছে, তার মানে আশা করি এই তারটার জন্যই প্রবলেম আছে। তো দেখুন ভিডিওটা পুরোটা, প্রবলেমটা কোথা থেকে হচ্ছে। প্রথমে তারটাকে সোল্ডারিং করে নেব। ব্যাটারির ওটা নেগেটিভ লাইন বলেছিলাম, ওটা কিন্তু পজিটিভ লাইন কাটা ছিল। ঠিক আছে, তো পজিটিভ লাইনটা কানেকশানটা করে নেব, সুন্দরভাবে সোল্ডারিং করবেন। তারপরে দেখা যাক প্রবলেমটা কোথা থেকে হচ্ছিল। পুরো প্রবলেমটা ভিডিওটা দেখবেন তবেই বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নেব, তো আপনারাও ওইভাবে সোল্ডারিং করে নেবেন। ঠিক আছে, দেখুন আমি সোল্ডারিং করছি, আপনারাও এইভাবে সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। তো একটু পেস্ট অবশ্যই লাগিয়ে নেবেন, কেননা ব্যাটারির লাইনে সোল্ডারিং সহজে ধরতে চায় না। তো ওই জন্যে ওইখানে পেস্টটা খুব ভালো করে লাগাবেন, নাহলে কিন্তু সোল্ডারিং করতে পারবেন না। দেখুন আমার সোল্ডারিং হয়ে গেছে। দেখা যাক আর কিছু প্রবলেম আছে নাকি একটু দেখে নেব। আপাতত ঠিকই আছে। তো দেখুন সামনে ফন্ডও জ্বলছে আর পিছনেও ব্যাকলাইটও জ্বলছে। তো এইটাই ছিল প্রবলেম। তো আশা করি বুঝতে পেরেছেন প্রবলেমটা কোথা থেকে ছিল। তো সুন্দরভাবে যত্ন করে ফেসিয়ালটাকে খুলবেন, খুলে তারগুলো চেক করে নেবেন কোথা থেকে কি প্রবলেম আছে। তো আমার এরকম প্রবলেম হয়েছে বলেছে, আপনারও এরকম প্রবলেম হবে সেটা নাও হতে পারে। তো দেখে নেবেন
কোথা থেকে কী প্রবলেম হচ্ছে। তো আপনাদের যদি রিপেয়ারিং করতে কোনো রকম সমস্যা হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই হেল্প পাবেন। সুন্দরভাবে এঁটে নিচ্ছি, আপনারাও এইভাবে এঁটে নেবেন। তো এই ভিডিওটা কিন্তু যারা জানে তাদের জন্য নয়, যারা নতুন রিপেয়ারিংয়ের কাজ করছেন বা ঘরে টুকিনাকি করেন তাদের জন্য। যারা জানেন তারা স্কিপ করে বেরিয়ে যাবেন, যারা জানে না তারা ভিডিওটা দেখবেন পুরোটা। ওকে, তো দেখুন আমার প্রায় কাজ কমপ্লিট। টর্চ লাইটটা রিপেয়ার কমপ্লিট হয়ে গেল। সুন্দরভাবে এঁটে নেব, আপনারাও এইভাবে এঁটে নেবেন। স্ক্রুপটা এঁটে নিচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার কাজ কমপ্লিট। সামনে ফ্রন্টটা এঁটে নিচ্ছি। এঁটে নেবেন আপনারাও এইভাবে। তো দেখুন কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা বাড়িতেও করতে পারেন। দেখুন জ্বলছে, পিছন দিকেও জ্বলছে, অসুবিধা নেই। ওকে, থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য।